মাই চ্যানেল। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খেলবো ড্রাম মাস্টার। আর হোয়াট ইজ দিস ফ্রেন্ড, এটা কি খেলো? হ্যাঁ ঠিক আছে। অ্যাড এটা কি না ফালতু। আরে আল্লাহ আল্লাহ মাহবুদ মাফ করো ফ্রেন্ড, এসব কি বলেন দিনে। যাই হোক এসব বাজে। আর ড্রাম মাস্টারে আমি আমার সব কিছু দেখাবো। আগে আপনার জামাগুলো দেখে নিই। এই জামাটা রয়েছে একদম, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, তারপরে ফ্রেন্ড এটাও রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। আপনারা বলবেন যে আমি কোথা নিয়ে খেলবো। আমার এটা ভালো লাগে, এটা ভালো লাগে, আবার বিশেষ করে এটা খুবই ভালো লাগে। তাও আমি এখন এটা দেখি। আর গান স্ক্রিনে দেখুন আমার এই কি রয়েছে ফালতু। একদম প্রথমে পাইছিলাম আমি এটা, এটা রয়েছে, এটা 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 আমার সব থেকে বেশি ভালো লাগে। এটা আর এটা সব থেকে বেশি ভালো লাগে। আর এটা আর এটা এই চারটা সব থেকে বেশি ভালো লাগে। তো আমি এটা নিয়ে খেলবো। আমি সব কিছু নিয়ে আজকে খেলবো, আপনার দেখাবো। আর পেট আমার একটা রয়েছে। এই গেমটা আমি বলে রাখছি, এটা আমি আগে থেকেই খেলি। আর আপনাদের বলে রাখি আমি টপ 1-এ ছিলাম, কিন্তু ওরা মারতে নিচে নেওয়া গিয়েছে। ফ্রেন্ড আমি তো বকবকি বেরোচ্ছি, তাহলে শুরু করে দিই। ওকে ফ্রেন্ড, আমার মতন বুদ্ধি লাগবে, ঠিক আছে? এটা এই গেমটা জিতার জন্য। ওকে বলবেন যে হাই আল্লাহ এসব কি ফ্রেন্ড, আবার এসব অ্যাড। এইবার আমাকে এটা যদি এরকম করে আমি এটা এদিকে খেলা দিই, আমি দেখে ম্যাজিক হবে। এই কিলো হলো না, তাহলে আমি আবার দেখছি। হ্যাঁ দেখলেন, একটা বড় ব্লাস্টের ভিতরে আমি ওই ছক্কাটা ফাটাই দিচ্ছি। ফ্রেন্ড তাহলে এবার শুরু করি। বই ঠিক আছে, দেখি আমরা কত চলে এসেছি। আমরা টপ 10-এর ভিতরে চলে এসেছি। তাহলে আপনারা এই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল সিলেক্ট করে দিন। দেন আজকে বলে রাখি, আমি একটা ভাইয়ের, আমার একটা নানা ভাইয়ের বাসায় এসেছি। আর আমি আমার একটা ভাইয়ের সাথে আপনাদের কথা বলাবো। তার নাম ফাইম, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সে লজ্জা পাচ্ছে, এত বড় হয়ে লজ্জা যায়নি। অ্যাড, তাহলে এই অ্যাডের গেমটা আনবো কিনা আপনারা বলে দেবেন কমেন্টে বলুন। কেন পাশ থেকে আমাকে বুদ্ধি দিয়ে দিচ্ছে কি কি করবো। আপনারা তো জানেন না যে, আপনারা তো জানেনই যে আমি ভিডিও কতদিন আগে থেকেই বানাচ্ছি। ফ্রেন্ড আপনারা প্লিজ, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনই করে দেন, তাহলে সে আমার সাথে সে কথা বলবে, সে আমাকে চ্যালেঞ্জ করেছে যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা যাক। ভাই কথা বলো, আমার সাবস্ক্রাইবাররা তোমার সাবস্ক্রাইব করে দেবে। বলো কথা, কথা বলো, কথা বলো। ঠিক আছে, লজ্জা আমি টপ 9-এ চলে এসেছি। তো একটু একটু করে উঠাচ্ছে, কি করা। ফ্রেন্ড বোনাসে চলে এসেছি। ফ্রেন্ড আপনারা এর পার্ট 1, 2, 3, 5, 7, 8 যাই হোক অনেকগুলো লেভেলই দেখতে পাবেন। ভিডিও করতে না ফ্রেন্ড, দেখলেন ফ্রেন্ড কিছু মনে করেন না, সরি। যাই হোক ফ্রেন্ড, আজকে নানা ভাইয়ের বাইরে হয়ে এসেছি, তো সবার সাথে খেলা করছি, তার জন্য আসলে হচ্ছে না। দেখি একটু শব্দ আসছে,
ঠিক আছে ফ্রেন্ড, শুরু করা যাক। কি রে ফ্রেন্ড, এটা কি করবো? ফ্রেন্ড, এটা কোনো খেলা আছে? না ফ্রেন্ড, এইবার এই দিয়ে কি হলো আমি দেখতেই পারিনি, জাদুর মতন হয়ে গেল। 911, what's your emergency? I would like a burger with no onions. ফ্রেন্ড, আপনারা যদি এই গেমটা চান With fries as আমাকে well. বলে দেবেন কমেন্ট সেকশনে। No, I am on a diet. Ha ha ha, funny. Incorrect dispatch. Try again. ফ্রেন্ড, এই গেমটা আমার ভালোই লেগেছে। আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি এই গেমটা খেলবো। ফ্রেন্ড, টপ 80 এইভাবে উঠাচ্ছে কেমন? টপ 1 এ উঠতে গেলে 300 ওয়াল্লাহ। ফ্রেন্ড, আমার আধা ঘন্টা দিয়ে খেলতে হবে এই টপ 1 এ ওঠার জন্য। ফ্রেন্ড, আপনারা যদি আমাকে টপ 1 এ দেখতে চান গ্লোবাল, তাহলে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি এর লেভেল মানে এর পরের ভিডিও বা এই ভিডিওতেই টপ 1 এ চলে যেতে পারি, বা তারপরে ভিডিও বলা যাচ্ছে না, কিন্তু আমি টপ 1 এ একদিন যাবই যাব, এটা আমি বলে দিচ্ছি আপনাদের। ফ্রেন্ড, ডাবল অ্যাড, ট্রিপল অ্যাড, এত অ্যাড দিলে কি যে হবে। Failed again. Start from the bottom. What is this? ফ্রেন্ড, এটা এই আর এটা এইটা দেখেন ফ্রেন্ড কি হয়। হ্যাঁ, আমি তো জানতাম। ফ্রেন্ড, তাহলে চলুন আর একটা ম্যাচ শুরু করা দিয়ে যাক। আরে ফ্রেন্ড, কি করবো? অসম্ভব। ঠিক আছে, আর একবার করে। ওরে, এ তো অসম্ভব হয়ে গেছে। এখন একটু আমার পেটের ইউজ করতে হবে। আমার পেট কই গেল? আরে আল্লাহ, ফায়ার ইজ